দোয়াব গাথা। ঘুমের মধ্যে অঘটন ঘটে গেল, আদিম গুহার অন্ধ বাঁধন খুলে দিল আলো, বিচিত্র দুই নদী, প্রশান্ত মাটি, আকাশ কাল্পনিক বাস পড়ছে সারা অঞ্চল জুড়ে, প্রকাশিত হলো হাজার জীবন যাপন। ঘুমের মধ্যে এসব দেখলে যে কোনো কবির আনন্দ জাগে, জাগিচ্ছেরা বাস্তব পৃথিবীতে দৃশ্যের মহিমায় ভাঙতে থাকে, গড়তে থাকে প্লাবন ভূমি, সংকেত হয়ে ফুটে ওঠে অভিলাষ। হঠাৎ বাষ্প ঠান্ডা হয়ে কুয়াশা পড়ে, বরফ পড়ে, সাদা স্তব্ধতা, নিভু নিভু আলো, বিলম্বিত লয়ে চরাচর মগ্ন হতে থাকে, কৈশিক টান, জল শুষে নেয় মাটির ভিতর থেকে, প্রত্যাশা জমা হয় গহ্বরে। আমার দুপাশে নীল আর কালো স্রোতে আকাঙ্ক্ষা বয়ে চলে, ভালো আর মন্দের দুটি স্রোত, মাঝখানে পলি আমার আবাস ভূমি, চাষ করি, খাই, গান গাই, ঘুরি, বেঁচে থাকি, মরে যাই। মাঝের অঞ্চলে কমে কমে বেড়ে ওঠে ছোট ছোট চারা গাছ, দুপাশে ছড়ায় হাত, তার স্রোত চাই, পরম্পরা এইভাবে গতিশীল। নদী দুটি বয়ে চলে, মাঝখানে আমি খুব নিরাবতা নেবে এলে অশ্রুত গান ভাসে, ভাব আসে, এই সব ছবি লিখে রাখি কবিতায়। গুড়হ তার কুঁড়ি থেকে ফুল ফোটে, পাপড়ির সংলাপে ভাবরেণু হায় উড়লে নতুন উৎসব ফের শুরু হয়ে যায়।